কোম্পানির উষা কোম্পানির ফ্যান আনবক্সিং করব। এই যে দেখো, এই যে উষা কোম্পানির ফ্যান আমি আনবক্সিং করছি। সহযোগিতায় বাবলু আছে। এই মিউজিকটা বন্ধ করো, মিউজিকটা বন্ধ করো। हाँ देखिए कितना सुंदर पॉकेट किया है। चले बाहर फेंको। ये सरकारी अनबॉक्सिंग है इसीलिए ऐसा होता है, माइंड नहीं करता है। एक गुना काट दिया है, एक गुना ऑलरेडी काट दिया। আরে গানটা বন্ধ কর, কপিরাইট চলে আসবে। আরে গানটা বন্ধ কর না, একটু বন্ধ কর। বালের আনবক্সিং হলো গুদ মারানি আমার বোকা চুদা। ওই তো একটু মিউজিক লাগিয়ে দিবেন। প্রথমে একটা বড় একটা কি যেন একটা পাখার ইয়ে বেরোলো, এই যে তালের সেই ইয়ে তুই বুঝতে পারছিস ভাব, মনে কর এটা গেল ভাইরাল হয়ে গেল, এক ভিডিওতে লাখ টাকা। আনবক্সিং সিস্টেম তো সেই জাকুনি কাকুনি। এই निकल गया, এর মধ্যে কিছু নেই है। প্রথমে এটা সাইডে রাখবো। হ্যাঁ এগুলো নিচে রেখে দেবো। এখানে কিছু গাইডলাইন্স আছে, যা কোনো কাজে লাগবে না। ও পাখাটা বাঁধা আছে এর সাথে, পাখাটা খুলে নেব, পাখা খুলে নেব, পাখা খুলে নেব। লবণ 2 চামচ। এবার পাখা ভরিয়ে নেব। কোয়ালিটি খুবই মজবুত। পাখা ফ্যান নষ্ট হয়ে গেলে ঝুড়ির মতন ব্যবহার করা যাবে এগুলো, মাছ ধোয়া থেকে শুরু করে সবজি ধোয়া। ইঞ্জিন খোলার কথা, ইঞ্জিন ও বলে ইঞ্জিন, এখানের ইঞ্জিন। চমচমাতা হুয়া। কাপের মধ্যে ভরে দে। আর এইটা এখানে ফিটিং করব। ঘষিস না, এগুলো দাগ হয়ে যাবে। ফুটো দিয়ে তারটা বেরোবে, মনে তো হইতেছে তাই। বাবু ওই দিকটা, হ্যাঁ ওই দিকটা, ওই ইয়েতে বের কর আগে। বেরোবে, এখান থেকে বেরোবে। এখান থেকে বেরোবে না, আমার তো মনে হয় এটা এরকম না, ধর এটা এই নিচে দিয়ে বেরোবে। এটা ধর, এটা ধর। নিচে वाला, নিচে वाला তো স্ক্রু লাগবে, নাট লাগবে। তো নাট বলতে কোথায়, সাথে যায়নি তো। টাইট মারিস।
বেশি টাইট দেবো না, প্লাস্টিক তো ফেটে যেতে পারে। এখান থেকে ওটা ওই জায়গায় খাদ আছে। ঢুকে গেছে, এটা পাখা ফুটকিতে ঢুকিয়ে দেবে। এই আপনারা দেখছেন এই মালটা একটা প্রাণী, ঠিক আছে, একটা প্রাণী বলার সঙ্গে সঙ্গে কিন্তু মাথাটা নিচু করে দিল। একটা উদ্ভিদ প্রাণী যত ধরনের বেসামাজিক মাল আছে, বেসামাজিক যেগুলো সমাজে চলতে পারে না, তাদের মধ্যে যে কোনো একজন বললেই হবে। মাঝে মধ্যে কেউ গোলগপ্পাও বলে। হ্যাঁ, পাখাটাও হালকা টাইট হয়ে গেল। টইট, পাখাটা টইট হয়ে গেল। ঠিক আছে, তো সেটা আমার আনবক্সিং হলো। এবার এটা ছিনিয়ে দেবো। পাখা এটা কাজে গেছে। কেন দেব? কারণ এটাতে উষা লাগাটা একদম নিচে দিকে বেল্ট লাগাইতে হইবে। আগে লুজ করি। দুজন ধরতে হবে, পুশ করে চলে আসবে। লেখাটা একদম মিডিলে থাকে না, উষা লেখাটা। উষা লেখাটা মিডিলে রেখে দেবে, যাতে কোম্পানির নাম টাইটটা মেরে উজ্জ্বল হয়। এরপরে টাইট দিয়ে দেবে। এটা ব্যাক আয় রয়েছে উষা লেখা, দেখ। এবার ঠিক আছে, বেশি টাইট দেওয়া লাগবে না। এটা মাথা নিচু করে দেয়। এখনো বাজছে, তার মানে ঢিল আছে কোথাও। দেখার এই মেরেছে, দারুণ খেলা। টাইট দিয়ে নেন, টাইট দিয়ে নাও। শার্টটা ভাঙা আনবক্সিং। বাজছে না, তারটা খুলে নেবো, তারটা খুলে নাও। তারপর মেরে নেবে। চলুক, সুইচ টিপে দেবো। হ্যাঁ, আগে যান্ত্রিক গেল। হচ্ছে কেন আর করবো, একটা মিডিল পয়েন্ট এনে তো বন্ধ করবি, লক করবি। 3 নম্বরে দে, দেখি 3 নম্বরে দে। স্লো হয় 3 নম্বরে, এটা একটা সিস্টেম। 3 নম্বরে স্লো, 2 নম্বরে আর একটু বেশি কম স্লো, 1 নম্বরে একেবারে বেশি স্লো, মানে একদম স্লোই না। মিষ্টি হাওয়া, উষা ফ্যান। মাঝখানে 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 নে। কয় টাকা দাম নিয়েছে একটু বলে দাও দর্শকদের। 2000 টাকা। 2000 টাকা দাম নিয়েছে। জোরসে বলো। উষা, বলো মোস্ট এয়ার ডাব। Ghost, yeah, dust. চলো।